জানো, পৃথিবীর সবচেয়ে বড় মিথ্যাটা কি? মিথ্যাটা হলো মানুষ নাকি তার প্রিয়জনের সুখে সুখী হয়। হ্যাঁ, না, হয় না। অন্তত আমি হইনি। আমি যখন দেখলাম তোমার হাসিতে আমার দেওয়া কোনো জমানো গল্প নেই, আমি যখন দেখলাম তোমার চোখের ওই ঝিলিকটা অন্য কারো ছোঁয়ায় জ্বলে উঠেছে, ঠিক সেই মুহূর্তে বুকের ঠিক বাম পাশটায় একটা শব্দ হয়েছিল। কাঁচ ভাঙার মতো কর্কশ কোনো শব্দ নয়, বরং একটা বিশাল পাহাড় ধসে পড়ার মতো নিস্তব্ধ এক হাহাকার। আমি তোমার সেই সাজানো প্রেমে বড্ড বেমানান ছিলাম, তাই খুব যত্ন করে নিজেকে সরিয়ে নিয়েছি। আজ তোমার সেই পূর্ণতার ছবিতে আমি কোনো চরিত্র নই, আমি কেবল এক ঝাপসা হয়ে যাওয়া দর্শক। এখনো মাঝরাতে যখন শহরের কোলাহল থেমে যায়, আমি তোমার সেই হাসি মুখটা মনে করার চেষ্টা করি। অবাক লাগে ভাবতে, যে মানুষটার ঠোঁটের কোণে তিলটার খবর পর্যন্ত আমি রাখতাম, সেই মানুষটা আজ আমার কাছে এক নিষিদ্ধ ভূগোল। তুমি কি জানো, তোমার ওই নতুন ছবিতে যখন তোমার হাতটা অন্য কেউ শক্ত করে ধরে থাকে, তখন আমার এই শূন্য হাত দুটো কাঁপতে থাকে। মনে হয় ওই জায়গাটা তো আমার হওয়ার কথা ছিল। ওই আঙুলের ভাঁজে আমার আঙুলগুলোই তো আজীবন থাকার কথা ছিল। আমি তোমাকে ভালোবেসেছিলাম এক বুক শূন্যতা নিয়ে, আর তুমি আমাকে প্রতিদান দিলে এক আকাশ নিঃসঙ্গতা। তোমার সুখের আলপনায় আমার চোখের জল কোনো রং যোগ করতে পারেনি, উল্টো তোমার হাসির উজ্জ্বলতা আমাকে অন্ধ করে দিয়েছে। আমি শুধু চেয়েছিলাম তোমার ওই প্রেমের এক কোণায় একটু জায়গা, কিন্তু বিধাতা হয়তো আমার জন্য অন্য একটা স্ক্রিপ্ট লিখেছিলেন, যেখানে আমি শুধু তোমাকে দেখব কিন্তু ছুঁবো না। আমি শুধু অনুভব করব কিন্তু বলবো না। মাঝে মাঝে না ভাবি, বিচ্ছেদের চেয়েও কি ভয়াবহ কিছু আছে এই জগতে? উত্তর পাই, হ্যাঁ আছে। প্রিয় মানুষকে অন্য কারো পূর্ণতায় হাসতে দেখা। তুমি যখন তার চোখের দিকে তাকিয়ে ঠিক সেই একইভাবে হাসো যেভাবে একসময় আমার দিকে তাকাতে, তখন মনে হয় আমার অস্তিত্বটাই বুঝি একটা ভ্রম ছিল। আমি কি তবে তোমার জীবনের কোনো অধ্যায় ছিলাম না, নাকি আমি ছিলাম কেবল একটা অপ্রয়োজনীয় ফুটো নোট যা তুমি খুব সহজে মুছে ফেলেছ? আয়নার সামনে দাঁড়ালে না এখন নিজেকে চিনতে পারি না। মনে হয় আমার ভেতরটা একটা পুড়ে যাওয়া বাড়ি, যেখানে এক সময় উৎসব হতো। আজ সেখানে শুধু ধুলোবালি আর তোমার ফেলে যাওয়া কিছু মিথ্যে প্রতিশ্রুতির কঙ্কাল পড়ে আছে। আমি কি খুব বেশি চেয়েছিলাম? শুধু এক মুঠো সময় আর তোমার ওই চেনা ডাক। অথচ আজ তোমার ফোনের গ্যালারিতে আমার কোনো ছবি নেই, তোমার স্ট্যাটাসে আমার কোনো উল্লেখ নেই। তুমি নতুন ক্যানভাসে নতুন রঙে জীবন আঁকছ, আর আমি সেই পুরনো ক্যানভাসের এক কোণে পড়ে থাকা এক বিন্দু বিষাদ। তোমার সুখের ওই রঙিন ছবিগুলো যখন সোশ্যাল মিডিয়ার দেওয়ালে ভেসে ওঠে, আমি ডিলিট করতে গিয়েও থেমে যাই। বিষের মতো নীল ওই ছবিগুলোর দিকে তাকিয়ে থাকি ঘন্টার পর ঘন্টা। কি অদ্ভুত, তাই না? যে মানুষটার কষ্টে আমি একসময় কাঁদতে বসতাম, আজ সেই মানুষটার সুখ দেখে আমার চোখে জল আসে। তবে এই জল আনন্দের নয়, এই জল চরম এক অপমানের। নিজের ভালোবাসার কাছে নিজের হেরে যাওয়ার অপমান। তুমি কি একবার অনুভব করো আমার এই শূন্যতা? তোমার ওই নতুন মানুষের কাঁধে মাথা রেখে যখন তুমি আকাশের তারা দেখো, তখন কি একবারও মনে পড়ে সেই রাতগুলোর কথা, যখন আমার কাঁধ ছিল তোমার একমাত্র আশ্রয়? নাকি সুখ মানুষকে এতটাই স্বার্থপর করে দেয় যে সে পেছনের সব পায়ের ছাপ মুছে ফেলে? আমি আজও সে স্টেশনে দাঁড়িয়ে আছি যেখান থেকে তুমি অন্য এক ট্রেনে উঠে গিয়েছ। ট্রেনের শেষ কামরাটা যখন কুয়াশায় মিলিয়ে যাচ্ছিল, আমি বুঝেছিলাম আমার গল্পটা এখানেই শেষ, আর তোমারটা শুরু। মাঝে মাঝে না খুব ইচ্ছে হয় তোমাকে একটা প্রশ্ন করতে। আচ্ছা, তোমার ওই নতুন পৃথিবীর সবটুকু আলো কি আমার অন্ধকার থেকে ধার নেওয়া? তুমি যখন অতৃপ্ত হয়ে হাসো, তোমার কি একবারও মনে হয় না সেই হাসির আড়ালে কেউ একজন নিঃশেষ হয়ে গেছে? আমি তো তোমার জন্য কোনো বাধা ছিলাম না, আমি তো কেবল এক মুঠো রোদের মতো তোমার পাশে থাকতে চেয়েছিলাম।
অথচ তুমি আমাকে বরণ করে নিলে এক দীর্ঘস্থায়ী অমাবস্যা হিসেবে। এখন তোমার প্রতিটি মুহূর্ত উদযাপনের, আর আমার প্রতিটি মুহূর্ত কেবল টিকে থাকার এক অসম যুদ্ধ। আমি এখন ভিড়ের মাঝে হাঁটলেও নিজেকে একা মনে করি। মনে হয় এই পৃথিবীর সবাই জোড়ায় জোড়ায় সুখী, শুধু আমি সে দুর্ভাগা যে নিজের হৃদয়টা অন্যের হাতে তুলে দিয়ে আজ শূন্য হাতে ভিখারির মতো স্মৃতির দুয়ারে দাঁড়িয়ে আছি। তোমার সুখে আজ আমার কোনো অধিকার নেই, এমনকি তোমার দুঃখের ভাগিদার হওয়ার যোগ্যতাটুকু আমি হারিয়ে ফেলেছি। তুমি হয়তো জানোই না, তোমার দেওয়া ওই অবহেলাগুলো আমি প্রতিদিন যত্নে সাজিয়ে রাখি। লোকে বলে আমি নাকি বদলে গেছি, আমি পাথর হয়ে গেছি। কিন্তু কেউ জানে না একটা জীবন্ত মানুষ কতটা পুড়ে খাঁক হয়ে গেলে তবেই সে পাথর হতে পারে। আমি সেই দর্শক যে নাটকের শেষ দৃশ্যটা জানত। আমি জানতাম ওই হাতটা একদিন আমার মুঠো আলগা করে অন্য কাউকে বেছে নেবে। জানতাম ওই ঠোঁটের হাসিটা একদিন আমার কান্নার কারণ হবে। তবুও আমি থেকে গিয়েছিলাম, যদি কোনো মিরাক্কেল হয়। কিন্তু মিরাক্কেল কেবল গল্পেই ঘটে, আমার পোড়া কপালে নয়। তোমার ওই সাজানো ড্রয়িং রুমে আমার দেওয়া কোনো স্মৃতি আজ আর নেই। তুমি খুব পরিপাটি করে ঘরটা সাজিয়েছ। পুরনো ধুলোবাড়ি ঝেড়ে ফেলে দেওয়ার মতো আমাকেও তুমি আমার জীবন থেকে ঝেড়ে ফেলে দিয়েছ। আজ তোমার সেই ঝকঝকে জীবনের আলোয় আমার মতো এক টুকরো ছায়ার কোনো অস্তিত্ব নেই। আমি কি তবে কেবল তোমার একলা সময়ের সঙ্গী ছিলাম? যখন তোমার কেউ ছিল না তখন আমি ছিলাম। আর আজ যখন তোমার আকাশ তারাই তারাই পূর্ণ, তখন আমাকে তোমার বড্ড বেশি অপ্রাসঙ্গিক মনে হয়, তাই না? সবচেয়ে বেশি কষ্ট কখন হয় জানো? যখন দেখি আমার সবচেয়ে প্রিয় স্মৃতিগুলো তোমার কাছে শুধুমাত্র কিছু অপ্রয়োজনীয় আবর্জনা। আমি যে কথাগুলো ডায়েরির পাতায় অশ্রু দিয়ে লিখেছিলাম, তুমি সেগুলো পড়ার প্রয়োজনটুকু বোধ করনি। আজকাল আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখের দিকে তাকাতে ভয় লাগে। ওই চোখে আমি আমার হারানো সত্তাকে দেখতে পাই। আমি দেখতে পাই সেই মানুষটাকে যে তোমার জন্য নিজের সবটুকু বিসর্জন দিতে চেয়েছিল, অথচ তুমি সেই ত্যাগের বিনিময়ে আমাকে দিয়ে গেলে এক পৃথিবী অবজ্ঞা। তুমি কি একবারও ভাবো, যখন তুমি তোমার নতুন সঙ্গীর সাথে কোনো রেস্তোরাঁর কোনায় বসে কফি খাও, ঠিক সেই একই টেবিলে বসে একদিন আমরাও হাজারটা স্বপ্ন বুনেছিলাম। আজ হয়তো টেবিলটা একই আছে, কফির ঘ্রাণটাও এক, শুধু মানুষটা বদলে গেছে। আর আমি সেই ক্যাফের বাইরে দাঁড়িয়ে থাকা এক নামহীন পথচারী, যে কাঁচের ওপাশে তোমার সুখ দেখে নিজের বুকের ভেতরটা নিজেই চিরে ফেলেছি। আমার রাতগুলো এখন দীর্ঘশ্বাসে ভারী হয়ে থাকে। বালিশের এক পাশ ভিজে ওঠে সেই সব না বলা কথাই, যা কোনো দিন তোমার কান পর্যন্ত পৌঁছাবে না। আমি তোমাকে ঘৃণা করতে চেয়েছিলাম, বিশ্বাস করো। অনেক চেষ্টা করেছিলাম তোমার উপর রাগ করতে, কিন্তু প্রতিবারই নিজের ব্যর্থ ভালোবাসার কাছে হেরে গেছি। আমি বুঝতে পেরেছি কিছু মানুষের ভাগ্যেই থাকে প্রদীপ হয়ে জ্বলা। তারা নিজেরা পুড়ে অন্যকে আলো দেয়, আর শেষে পড়ে থাকে এক মুঠো ছাই। আমি তোমার জীবনে সেই প্রদীপ ছিলাম। আজ তোমার ঘর আলোয় ঝলমল করছে, আর আমি সেই অন্ধকার কোণায় পড়ে থাকা এক অবহেলিত ধ্বংসস্তূপ। তুমি এখনো সুখী হওয়ার অভিনয় করো না, তুমি সত্যি সুখী। আর তোমার এই সত্যি সুখী হওয়াটাই আমার জন্য সবচেয়ে বড় শাস্তি। কারণ আমি কোনোদিনও তোমার সুখের পথে বাঁধা হতে চাইনি, কিন্তু আমি এটা ভাবতেও পারিনি যে আমার অস্তিত্বহীনতাই হবে তোমার সব সুখের মূল চাবিকাঠি। আমি আজ নিজের ভেতর নিজেকেই দাফন করে ফেলেছি। তোমার প্রতিটি হাসির শব্দ আমার কফিনে একটা করে পেরেক ঢুকে দিচ্ছে। আমি বেঁচে আছি, কিন্তু আমার ভেতরে কোনো প্রাণ নেই। আমি কেবল এক চলন্ত লাশ, যে তার প্রিয় মানুষের সুখের মিছিলে এক বিষণ্ণ দর্শক হয়ে দাঁড়িয়ে আছে। মাঝে মাঝে বিষণ্ণতা যখন খুব বেশি জাপটে ধরে, আমি চোখ বুঝে আমাদের সেই শেষ দেখা হওয়ার মুহূর্তটা মনে করার চেষ্টা করি। সেদিন তোমার চোখে কোনো মায়া ছিল না, ছিল কেবল দ্রুত পালানোর এক অস্থিরতা। আমি তখনও জানতাম না সেটাই ছিল আমার শেষ নিঃশ্বাস নেওয়া। এরপর থেকে যা চলছে তা কেবল ফুসফুসের এক যান্ত্রিক লড়াই। তুমি কি জানো সবচেয়ে বিষাক্ত একাকিত্ব কোনটি?
যখন তোমার চারপাশে হাজারটা মানুষ কথা বলছে, হাসছে, কিন্তু তোমার কানে শুধু সেই মানুষটার কণ্ঠস্বর প্রতিধ্বনিত হচ্ছে যে তোমাকে অনেক আগে ত্যাগ করে গেছে। তোমার নতুন ছবির কমেন্ট বক্সে যখন সবাই তোমার সৌন্দর্যের প্রশংসা করে, আমার তখন চিৎকার করে বলতে ইচ্ছে হয়, ওই রূপের আড়ালে আমার কতটা রক্তক্ষরণ লুকিয়ে আছে তা কি তোমরা জানো? কিন্তু আমি পারি না। আমার সেই অধিকার তুমি অনেক আগেই কেড়ে নিয়েছ। আমি এখন এক নির্বাক সাক্ষী যে নিজের ধ্বংসস্তূপের ওপর দাঁড়িয়ে অন্যের অট্টালিকা গড়া দেখছে। আজকাল আমি নিজের ছায়ার সাথে কথা বলি, কারণ সেই তো একমাত্র যে তোমার মতো আমাকে মাঝপথে ছেড়ে যায়নি। আমি তাকে জিজ্ঞেস করি, আচ্ছা, ভালোবাসা কি তবে একতরফা এক আত্মাহুতি? ছায়া কোনো উত্তর দেয় না, কেবল তোমার মতো নিস্তব্ধে দূরে সরে যায়। তুমি এখন অন্যের ঘ্রাণে নিজের শরীর সাজাও, অন্যের আঙুলের ছোঁয়ায় তোমার চুলগুলো অবাধ্য করো, আর আমার আঙুলগুলো আজ কেবল তোমার দেওয়া সেই পুরনো ক্ষতগুলোকে খুঁটে রক্ত বের করতে ব্যস্ত। জানো, আমি না ঈশ্বরকে এখন আর নিজের জন্য কিছু বলি না, শুধু বলি তোমাকে যেন কোনোদিন আমার মতো এই শূন্যতার মুখোমুখি হতে না হয়। কারণ আমি জানি এই বিষ কতটা নীল। আমি চাই না আমার মতো করে কেউ কোনোদিন দেখুক যে তার প্রিয় মানুষটা অন্য কারো বাহুবন্দী হয়ে আসছে। আমি হয়তো কোনোদিন তোমার কাছে ফিরে আসবো না, এমনকি তোমার ছায়াও মারাবো না। কিন্তু যখন খুব ক্লান্ত হবে, যখন দেখবে চারপাশের সব আলো নিভে গেছে, তখন একবার তোমার বুকের বাম দিকে হাত রেখো। দেখবে সেখানে একটা মৃদু কম্পন হচ্ছে। ওটা তোমার হৃৎপিণ্ড নয়, ওটা আমার দেওয়া সেই নিঃস্বার্থ ভালোবাসার স্পন্দন, যা তুমি শুধুমাত্র প্রয়োজন ফুরিয়ে যাওয়ায় ছুঁড়ে ফেলেছিলে। আজ আমার এই দীর্ঘ পথের যাত্রা শেষ হলো, কিন্তু তোমার সেই ছবির ফ্রেমটা আজও আমার চোখের পাতায় লেপ্টে আছে। হ্যাঁ জানো, আমি না থাকলে হয়তো তোমার ওই হাসিটা আরও একটু বেশি উজ্জ্বল হবে। আমার এই বিষণ্ণ মায়াটা বড্ড বেশি অন্ধকার করে দিচ্ছিল তোমার সেই রঙিন দুনিয়াকে। আমি আজ চলে যাচ্ছি এমন এক গন্তব্যে যেখানে তোমার কোনো ছবি পৌঁছাবে না, যেখানে তোমার হাসির শব্দ আমার কানে তীরের মতো বিঁধবে না। কিন্তু যাওয়ার আগে একবার পেছন ফিরে তাকালাম, দেখলাম তুমি তখনও হাসছো। তুমি তখনও তার হাতটা ঠিক সেভাবেই ধরে আছো যেভাবে আমার মৃত্যু পরোয়ানা হাতে নিয়েছিলে। আমার আর কিছু চাওয়ার নেই, শুধু একটাই আক্ষেপ রয়ে গেল। তোমার সুখের ওই বিশাল ক্যানভাসে আমি তো এক ফোঁটা রঙও হতে পারতাম, অথচ ভাগ্যের কি নির্মম পরিহাস দেখো। সবাই যখন তোমাকে পেয়ে উৎসবে মেতেছে, আমি তখন তোমাকে হারিয়েও তোমার সেই সুখ দেখতে দেখতেই মরে গেলাম।